আসসালামু আলাইকুম। বিল্ডিং কনস্ট্রাকশন বাংলা চ্যানেল থেকে আমি নিয়াজ মুর্শেদ আপনাদের জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলতে যাচ্ছি একটা বিল্ডিং এর কাজ করার আগে আমাদের প্লটে কিছু কাজ থাকে। তো এই কাজগুলা কি কি কাজ করতে হয়, কি কাজ করার পর একটা বিল্ডিং এর কাজ আপনি শুরু করতে পারবেন সেটা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো শুরুতে আমাদের যে প্লটটাতে আমরা কাজ করব সেই প্লটটা অবশ্যই আমাদের পরিষ্কার করতে হবে। যদি কোনো গাছ থাকে বা কোনো প্লটের ভিতর কোনো অস্থায়ী জিনিস থাকে সেগুলোকে ক্লিয়ার করে আমাদের প্লটটা সমান করতে হবে। প্লটটা গাছ টাছ থাকলে সেগুলা ক্লিয়ার করতে হবে। এরপরে যে কাজটা, যখন আমাদের গাছ কাটা এবং সবকিছু ক্লিয়ার হয়ে যাবে বা প্লটটা যদি রেডি প্লট থাকে, ক্লিয়ার থাকে, তাহলে তো আর কিছু করার প্রয়োজন হয় না। তো যখন প্লটটা রেডি আমাদের কাজ করার জন্য, এরপর আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের কাজটা তো কিছু লেবাররাই করে। তো সেক্ষেত্রে লেবারদের থাকার জন্য একটা অস্থায়ী লেবার শেড তৈরি করতে হয়। সেটা হতে পারে আপনার পাশের প্লট, বা আপনার পাশের প্লটে যদি কোনো জায়গা না থাকে সেক্ষেত্রে হয়তো পাশে কোনো বিল্ডিং বা পাশে কোথাও একটা রুম ভাড়া নিতে হবে। তো লেবারদের থাকার জন্য অবশ্যই বিদ্যুৎ, পানির এই ব্যবস্থাগুলো আপনাদেরকে করে দিতে হবে। বিদ্যুৎ, পানি, টয়লেট, একটা মানুষ থাকার জন্য যেটা প্রয়োজন হয় সেটা আপনাকে ব্যবস্থা করতে হবে। প্লটে যদি বিদ্যুতের ব্যবস্থা না থাকে, আপনার প্লটে অবশ্যই আপনার একটা বিদ্যুৎ লাইন প্রয়োজন হবে। আপনারা যখন বিল্ডিংয়ের কাজটা শুরু করবেন অন্তত 1 থেকে 1.5 মাস আগে বিদ্যুতের লাইনের জন্য অবশ্যই আবেদন করবেন, এবং যেন কাজটা শুরু হওয়ার আগে আপনার বিদ্যুৎ সংযোগটা লেগে যায় আপনার, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। কারণ যখন আমরা কাজ শুরু করব তার আগেই আমাদের প্রজেক্টে বিদ্যুৎ থাকতে হবে। এরপর এই সব কিছু ব্যবস্থা যখন হয়ে যাবে, এরপর আমাদের কাজটা শুরু হবে। তো আমাদের কাজটা আসলে কোন কাজটা দিয়ে শুরু হবে? একটা বিল্ডিংয়ের কাজ করতে হলে আপনারা হয়তো অনেকেই জানেন, ইঞ্জিনিয়ার যারা আছেন তারা তো অবশ্যই জানেন, প্লাস প্লট মালিক যারা আছেন তারাও অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, যে একটা বিল্ডিংয়ের কাজ করতে হলে বিল্ডিংয়ের প্রথম কাজটা হচ্ছে সয়েল টেস্ট। তো ফার্স্ট টাইম আপনাকে অবশ্যই সয়েল টেস্ট করতে হবে। তো সয়েল টেস্ট করার পর এই সয়েল টেস্টের রিপোর্টটা নিয়ে কোনো একটা কনসালটেন্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আপনাকে কথা বলতে হবে। কথা বলার পর এরপর আপনার ওই কনসালটেন্ট ইঞ্জিনিয়ার সয়েল টেস্টের রিপোর্টের উপর ডিসিশন নেবে যে আপনাকে কোন পাইলটা করতে হবে, স্যান্ড পাইল, সিটু পাইল, নাকি প্রিকাস্ট পাইল। তো সেটা ডিপেন্ড করবে আপনার সয়েল টেস্টের রিপোর্টের উপর। তো আপনার সয়েল টেস্টের রিপোর্টে যেটা আসবে সেটার উপর ভিত্তি করে পাইলিংয়ের ডিজাইনটা করা হবে। এরপর আপনার পুরো বিল্ডিংয়ের ডিজাইনের কাজটা আপনার কনসালটেন্ট ইঞ্জিনিয়ার করতে থাকবে। তো স্টার্টিং আমাদের শুরুতে পাইলিংয়ের ডিজাইনটা পেলেই আমরা কাজটা শুরু করতে পারবো। এরপর পাইল করতে করতে, পাইলিংয়ের কাজটি করতে করতে আমাদের স্ট্রাকচার, আর্কিটেকচার, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল এই সব ডিজাইনগুলো আমরা হাতে পেয়ে যাব। তো স্টার্টিং আমরা পাইলের ডিজাইনটা পেলেই আল্লাহর রহমতে আমরা কাজটা শুরু করতে পারবো। এরপরে যখন আমরা পাইলের ডিজাইনটা পাবো, সিটু পাইল, প্রিকাস্ট পাইল অথবা আদার্স পাইল, এই পাইলের ডিজাইনটা যখন পাবো তখন আমাদের যে কাজটা হয়, সর্বপ্রথম পাইলিং করার জন্য আমাদেরকে একটা লেআউট দেয়া লাগে। তো এই লেআউটের কাজটা সম্পূর্ণ হওয়ার পর এরপরেই আমরা পাইলটা স্টার্ট করতে পারবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম একটা প্রজেক্ট শুরু করার আগে কি কি প্রয়োজন হয়, কি কি কাজ আমাদেরকে করতে হয় সেটা আপনাদেরকে জানালাম। তো এরপরে পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ কিভাবে করতে হয় সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সয়েল টেস্ট কিভাবে করে এর পরবর্তী ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। সয়েল টেস্ট কিভাবে করে সেটা আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, এবং সয়েল টেস্ট কিভাবে করে, কিভাবে এটা আপনি একজন সাইট ইঞ্জিনিয়ার বা একজন প্লট মালিক হিসাবে কাজটি সঠিকভাবে বুঝে নেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।